হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন বছরের দিনগুলো সবার প্রত্যেকের ভালো কাটছে, সাথে আমারও। আজকে আমি একটা সুন্দর ব্লগ করব। বেসিক্যালি এতদিন ধরে আমি যে বাইকটা ইউজ করে আসছি, ওই বাইকটার রিভিউ দেব। কতদিন ইউজ করলাম, কেমন মেনটেনেন্স আছে, কীরকম এক্সপেন্স হয় বাইকের পিছনে, কম বেশি সব কিছুই ওভারঅল তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি আজ সারাদিন কী করছি, টুকিটাকি সব কিছুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমার এই সুন্দর ব্লগটার মাধ্যমে। ওকে, সবাই দেখতে থাকো এবং আজকের দিনটা সবাই সুন্দর উপভোগ করো, শীতের একটা সুন্দর আমেজ নিয়ে। সকালে একটা সুন্দর প্রকৃতি, হালকা কুয়াশা, হালকা রোদের মধ্যে সুন্দর একটা আভাস। ভালোই লাগছে বেশ পরিবেশটা। আশা করি তোমরা উপভোগ করছো, দেখতে থাকো। আমি উঠে পড়লাম। এবার সকালে যে প্রাথমিক কাজগুলো থাকে সেইগুলো করি, তারপরে বাকিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, বলো, দেওয়ার চেষ্টা করবো তোমাদের। চলো আসি তাহলে। হ্যাঁ বন্ধুরা, যেটা তোমাদেরকে আমি দেখাতে চলেছি, আমার টু হুইলার টিভিএস স্টার সিটি প্লাস। এটা আমি নিয়েছিলাম 2015 অক্টোবরে। প্রায় 6 থেকে 7 বছর আমার কাছে রয়েছে, আমি ইউজ করছি। আপাতত ওয়ান হ্যান্ড ইউজ হয়। সঠিক টাইমে গাড়ির যেমন যেমন যা কাজ সেইভাবে করিয়ে রাখি, কোনো রকম প্রবলেম হয় না। এটা 110 সিসির গাড়ি, দেখতেই পাচ্ছ, রেড কালার। তবে এই 6-7 বছরে টুকিটাকি কাজ করিয়েছি, যেমন পিছনের টায়ার চেঞ্জ হয়েছে, টিউবলেস, ব্যাটারি চেঞ্জ হয়েছে, আর প্রপার টাইমে সার্ভিসিং, মোবিল এগুলো করানো হয়। পাশাপাশি গাড়ি সেরকম কোনো প্রবলেম হয় না এখনও পর্যন্ত। নট আউট বলতে গেলে 50+ মাইলেজ দিচ্ছে। তবে একবার ওই একটু ফিল্টারটা চেঞ্জ করেছিলাম, তখন একটু মাইলেজটা কমে এসেছিলো, তো যে কারণে আর সেরকম কোনো খরচ নেই। প্রপারভাবে মেনটেনেন্স করছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, একদম চমচমাতি, যেমন লাল বিউটি যেমন লাগছে টিভিএস স্টার সিটি প্লাস। এটা আমি নিয়েছিলাম আমার বাড়ির পাশেই একটা শোরুম আছে, মানে বেশি দূর না, মানে আমার বাড়ি থেকে নেই 10 মিনিটসের মতো ডিস্টেন্স, ওখান থেকে নিয়েছিলাম। তো 7 বছর ইউজ করছি কমফোর্টলি, কোনো রকম প্রবলেম হয়নি এবং খুব সুন্দরভাবে স্মুথলি ইউজ হচ্ছে। দেখো তোমরা, একদিন আমি এর বাইক রাইডের ভিডিও করে তোমায় দেখাবো। আজকে আপাতত এই জাস্ট ভিউটা দেখালাম, ওভারভিউ, আউটলুক কীরকম এখনও পর্যন্ত 6-7 বছর আমার হাতে ইউজ হয়েছে, সেটার ভিউটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, দেখতেই পাচ্ছ।